सुप्रिय शिक्षार्थी आशा करी तुम्हारा भलो आछो बर्णमाला आदर्श उच्च विद्यालय अनलाइन क्लासे तुम्हारे खलिल दवान स्वागतम जानाच्छि। प्रिय शिक्षार्थी आज के आलोचना करब प्रणीत नागरिकता विषय प्रथम अध्याय थेके। आजकेर आलोच्य विषय हलो प्रणीत नागरिकता। तो प्रणीत नागरिकता आलोचना करार आगे आमादेर जानते हबे जे प्रणीति के केन नागरिक विषय विज्ञान बला हय। प्रणीत नागरिकता के नागरिक विषय विज्ञान बला हय कारण प्रणीत सकल विषय आलोचना करा हय। राष्ट्रे नागरिक हिसाब से प्रत्येके प्रणीति सम्पर्के सुस्पष्ट धारणा थाका प्रयोजन। प्रणीति ओ नागरिकतार विभिन्न दिक आलोचित हयेछे जेमन परिवार समाज राष्ट्र सरकार राजनैतिक दल इत्यादि निये आलोचना करा हयेछे। आसो आमरा जेने नेई प्रणीतिर शब्दटि कि। प्रणीतिर इंगराजी शब्द सिविक्स। सिविक्स शब्दटि दुटी लैटिन शब्द। कि शब्द? दुटी लैटिन शब्द सिविक्स एवं सिविटास थेके एसेछे। सिविक्स शब्दर अर्थ हलो नागरिक और सिविटास शब्दर अर्थ हलो नगर राष्ट्र। प्राचीन ग्रीसे छोटो छोटो अंचल निये राष्ट्र गठित हतो। प्राचीन ग्रीसे नागरिक ओ नागरिकता नगर राष्ट्र एके अपरेर साथे सम्पर्कित छिलो। तबे जारा नगर राष्ट्रे काजे अंशग्रहण करत तादेरके नागरिक बला हतो। किन्तु जारा सरासरि राष्ट्रीय काजे अंशग्रहण करत ना तादेरके नागरिक बला हतो ना। जेमन दास महिला विदेशीदेर नागरिक हिसेबे तारा स्थान पेत ना। तो नागरिकतार धारणा परिवर्तित हयेछे। जेमन आमरा बांग्लादेशे नागरिक आमादेर देशेर आयतन बा क्षेत्रफल 147,570 वर्ग किलोमीटर। आमरा बांग्लादेशे नागरिक नागरिक हिसेबे आमादेर किछु दायित्व कर्तव्य रयेछे। आमरा जेमन अधिकार भोग करी तेमन दायित्व कर्तव्य रयेछे। जारा विदेशी तारा नागरिक हिसेबे निर्वाचन करते पारे ना भोटदान करते पारे ना किन्तु आमरा राष्ट्र नागरिक हिसेबे आमरा भोट दिते पारी। निर्वाचन करार आमादेर अधिकार रयेछे। आर विदेशीरा तारा कखनो राष्ट्रे नागरिक हिसेबे भोटदान बा राष्ट्रीय काजे कोनो अंशग्रहण करते निर्वाचन करार तादेर कोनो सुयोग थाके ना। तो एई क्षेत्रे आमरा ब्रिटिश राष्ट्रविज्ञानी ईएम ह्वाइट यथार्थी बोलेछेन परिणति हलो ज्ञानेर सेई मूल्यवान शाखा जा नागरिकतार अतीत बर्तमान भविष्य एवं स्थानीय जातीय आंतर्जातिक पर्याये मानवतार साथे जड़ित सकल विषय निये आलोचना करे। माने परिणति सम्पर्के जे राष्ट्रविज्ञानी सबचेये गुरुत्वपूर्ण संज्ञा दियेछेन तिनि हलेन ब्रिटिश राष्ट्रविज्ञानी। ओनार नाम हलो ईएम ह्वाइट। তিনি পরিষ্কারভাবে বলেছেন জ্ঞানের পরিণতি হলো জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতার অতীত বর্তমান ভবিষ্যৎ স্থানীয় জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে। এখন পরিণতি দুইটি বিষয় নিয়ে আলোচনা করা হয় বা দুইটি দিক নিয়ে আলোচনা করা হয়। সেটি হলো ব্যাপক অর্থে পরিণতি এবং সংকীর্ণ অর্থে পরিণতি। ব্যাপক অর্থে পরিণতি হলো পরিণতি নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে আলোচনা করে। যেমন অধিকার কর্তৃত্ব সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান নাগরিকতার স্থানীয় জাতীয় আন্তর্জাতিক বিষয় নাগরিকতা অতীত বর্তমান নিয়ে ব্যাপক অর্থে পরিণতি আলোচনা করা। আর সংকীর্ণ অর্থে পরিণতি কী আমরা যদি দেখি সংকীর্ণ অর্থে অধিকার ও কর্তৃত্ব পরিণতি বিষয় বস্তু। এখন আমরা আরেকটি দিক দেখি যে রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকে নাগরিকতা বলা হয়। অর্থাৎ নাগরিকতা কাহাকে বলে? নাগরিকতা কাহাকে বলে?
মূলত রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকেই নাগরিকত্ব বলে। এই যে আমরা প্রথম আলোচনা করলাম পরিণত নাগরিকত্ব, তাহলে নাগরিকত্বকে সেটা আমাদের জানতে হবে। আর পরিণতির বিষয়বস্তু কিসের উপরে বা কিসের উপর ভিত্তি করে নাগরিকের আচরণ কার্যাবলী নিয়ে আলোচনাই হলো পরিণতির বিষয়বস্তু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন জানব পরিণতি এবং নাগরিকতা কাকে বলা হয়। সুতরাং বলা যায় পরিণত নাগরিকতা নাগরিকের পরিবার, সমাজ, রাষ্ট্রের আচরণ কার্যাবলী নিয়ে ধারাবাহিক আলোচনার মাধ্যমে যে বিষয়টি জ্ঞান দান করে তাহাকে পরিণত নাগরিকতা বলা হয়। পরিণত নাগরিকতার বিষয়বস্তু বা পরিসর নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। কী কী আছে নাগরিকের অধিকার ও কর্তব্য, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান, নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়, নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এগুলো যদি আমরা সংক্ষেপে আলোচনা করি নাগরিক অধিকার কর্তব্য, আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে কিছু অধিকার ভোগ করে থাকি, সামাজিক, রাজনৈতিক, মৌলিক অধিকার আমরা ভোগ করে থাকি, তেমনি আমাদেরকে কিছু নাগরিক হিসাবে কিছু দায়িত্ব পালন করতে হয়। সেই দায়িত্বগুলি পালন করতে এগুলি পরিণতির ও নাগরিকতা বিষয়ের আলোচ্য বিষয় বা বিষয়বস্তু হিসেবে আমরা জানি। যে আলোচ্য বিষয়গুলি কি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন এবং নাগরিক হিসাবে আইন মান্য করা, ভোট প্রদান করা, সন্তানকে শিক্ষিত করা এবং যথাসময়ে কর প্রদান করা, এগুলি আমাদের নাগরিক হিসেবে দায়িত্ব কর্তব্য। এই এবং সুনাগরিক হিসাবে সুনাগরিকতার বৈশিষ্ট্য এবং সুনাগরিকতা অর্জনের প্রতি কী বাধা এবং বাধাগুলি আমরা কীভাবে অতিক্রম করব, বাধাগুলিকে আমরা মোকাবেলা করব, সেইগুলি পরিণত নাগরিক বিষয়ে আলোচনা করা হয়। সহজ কথাটা হলো পরিণতির বিষয়বস্তু বলতে আমরা কী বুঝি, পরিণতি কী কী নিয়ে বিষয় নিয়ে আলোচনা করি, কোন কোন দিক নিয়ে আলোচনা করে, সেটাই হলো পরিণতির বিষয়বস্তু বা পরিসর বা আলোচ্য বিষয়। এখন আমরা যদি এটা আলোচনা করি, সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান মানুষের জীবনকে উন্নত ও সমৃদ্ধ করার লক্ষ্যে কিন্তু সামাজিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন পরিবার, রাষ্ট্র, সমাজ, এগুলি গড়ে উঠেছে। এগুলি সম্পর্কে আমাদের অধিকার কর্তব্য পালন করতে হয়। আমরা তিন নম্বরটা দেখি, নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়। আমরা যেখানে বসবাস করি আমাদেরকে কেন্দ্র করে কিছু স্থানীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, এগুলি স্থানীয় পর্যায়ে আলোচনা করা হয়। তারপরে জাতীয় পর্যায়ে রয়েছে সরকারের যেমন বিভাগ রয়েছে তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এইগুলি পরিণতির আলোচ্য বিষয় বা বিষয়বস্তু। আন্তর্জাতিক বিষয়, আন্তর্জাতিক পর্যায়ে কমনওয়েলথ, জাতিসংঘ, এইগুলি পরিণতির বিষয়, আলোচ্য বিষয়। এবং এই প্রতিষ্ঠানগুলির সাথে নাগরিকতার কী সম্পর্ক, কী অবদান, সেইগুলি নিয়ে পরিণতি আলোচনা করা থাকে। এবং নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এটা পরিণতির আলোচ্য বিষয়। মানে আগে অতীতে নাগরিকের কী ধরনের ছিল, তারা কীভাবে নাগরিক হিসেবে তাদেরকে বলা হতো, বর্তমানে কোন অবস্থায় নাগরিকত্ব স্থির করা হয় এবং ভবিষ্যতে কোনভাবে নাগরিকত্ব অর্জন করা হবে বা আলোচনা করা হবে, সেগুলি পরিণতির বিষয়বস্তু আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের প্রথম ক্লাস, আশা করি তোমরা ক্লাসটি মনোযোগের সাথে শুনবে এবং ভালোভাবে বাসায় পাঠদান করবে। যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন দিয়ে অবগত করবে। আর আজকে HW হিসেবে তোমাদেরকে দিচ্ছি শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। আজকের ক্লাস এখানেই শেষ করলাম, পরের ক্লাসে দেখা হবে।